হ্যালো সবাই, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আজকে এই মনসুন সিজন চলছে, সেই জন্য এই বৃষ্টি মার্কা বুকমার্কটা বানাবো। তার জন্য আমি প্রথমে কার্ডবোর্ড কেটে নিয়েছি, তারপর কার্ডবোর্ডের উপর একটা পেন্সিল দিয়ে লাভ শেপ করে নিয়েছি, আর সেটাকে কাঁচি দিয়ে কেটে নিলাম, মানে শুধু উপরের লাভ শেপটাকে। তারপর সেটাকে আমি হোয়াইট কালারের ফেব্রিক কালার দিয়ে কভার করে নিয়েছি, অ্যান্ড তার উপর আমি ড্র করে প্রথমে আমি ড্র করে নিয়েছি, বলতে ভুলে গেছিলাম। তারপরে যেহেতু বৃষ্টির আকাশ, তাই জন্য আমি স্কাই কালার দিয়ে পুরোটা কভার করে নিচ্ছি, যেগুলো দরকার আছে সেগুলো বাদ দিয়ে। তো আমি স্কাই কালার দিয়ে পুরোটা কভার করে নিলাম। তারপর মেঘের জায়গাটা আমি ছোট্ট মতো একটা মেঘ করেছি, মেঘের জায়গাটা একটু ডিপ ব্লু কালার দিয়ে আউটলাইন করে নিলাম, যাতে একটু বোঝা যায় আর কি, মানে ফালতু আঁকি তো। তারপর ছাতাটার মাঝখানে লাল কালার, ছাতা থেকে মেয়েটার স্কার্ট বানিয়েছিলাম, মেয়েটার স্কার্ট থেকে ছাতাটা, যাই হোক, তাই জন্য সেম কালার, মেয়েটার স্কার্টেরও মাঝে লাল, ছাতারও মাঝে লাল, ওটারও ইয়েলো, এটারও ইয়েলো, যাই হোক। ইন্সপায়ার বাই মেয়েটার ফ্রক আমি ছাতাটার কালার করে নিলাম, অ্যান্ড ছাতাটার আর দুটো যে কালার ছিল সেগুলোও আমি মেয়েটার স্কার্টে দিয়ে দিয়েছি। তারপর ছাতার উপরেও কালার করে দিলাম। তো এই বিচ্ছিরি মার্কা কালার মোটামুটি আমি করতে পারি না, যাই হোক মেয়েটার চুলটা এবার করছি, ব্ল্যাক কালার দিয়ে টেনা করে দিলাম, ছোটো ছোটো চুল আমার মতো। যাই হোক, পাটা যেহেতু আমি পা আঁকতে পারি না, তাই জন্য আমি একটা চালাকি করেছি, মেঘটার উপরে প্রথমে সাদা করে দিলাম, তারপর বৃষ্টির সাদা সাদা ফোঁটা করে দিলাম। তো এরপরে আমি যেহেতু পা আঁকতে পারি না, তো পায়েরটা কিছু একটা করতে হবে, তাই জন্য আমি রাস্তায় ঘাস করে দিই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। থ্যাংক ইউ।